ওয়েলকাম ফ্রেন্ডস, প্রতিদিন রাত্রি 8টার ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমাদের হবে জিকে মক টেস্ট নাম্বার 2 ক্লাস। ত্রিপুরা স্টেট রাইফেল, রেলওয়ে গ্রুপ ডি, এসএসসি জিডি, ওয়েস্ট বেঙ্গল পিএসসি, দিল্লি পুলিশ, হাইকোর্ট এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই হেল্পফুল ক্লাস। আমরা গত দিন থেকে ক্লাসটি শুরু করে দিয়েছি। আমরা একটি তোমাদেরকে রুটিন দিয়ে দিয়েছি যে সোম, বুধ, শুক্র 3 দিন আমাদের জিকে স্পেশাল ক্লাস চলবে। অবশ্যই তোমরা ক্লাসগুলোতে অ্যাটেন্ড করবে এবং সবগুলো কোশ্চেন তোমরা নোট করে নেবে। খুবই গুরুত্বপূর্ণ সিলেক্টেড কোশ্চেন জেনারেল নলেজের আমি তোমাদেরকে দিচ্ছি। এবং এটাও বলে রাখি যে অল সাবজেক্ট থেকে কিন্তু জিকে আসে, অল সাবজেক্ট কিন্তু আমি তোমাদেরকে কভার করিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবে। অবশ্যই তোমরা শেয়ার করে দাও, তোমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দাও। ক্লাসটি সকলেই একসাথে করে নেবে, শেয়ার করে দাও। চলো তাহলে প্রথম কোশ্চেনটা দেখো আজকের। 1 নাম্বার কোশ্চেনটা নোট করো, তোমরা সঙ্গে সঙ্গে আনসারটিও নোট করে নেবে। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম কি? কি নাম? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, স্টার মার্ক করে রেখে দাও। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহের নাম কি? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, শনি। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি। আচ্ছা, যেহেতু দ্বিতীয় বৃহত্তম গ্রহ শনি, তাহলে প্রথম বৃহত্তম গ্রহ কি? প্রথম বৃহত্তম গ্রহ হলো বৃহস্পতি। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। আচ্ছা, যেহেতু সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে ছোট কোনটি? সবচেয়ে ছোট গ্রহ হলো বুধ। তাহলে 3টি কোশ্চেন পেয়েছি আমরা একটি কোশ্চেনের মাধ্যমে। সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, দ্বিতীয় বৃহত্তম গ্রহ শনি, সবচেয়ে ছোট গ্রহ বুধ। ব্র্যাকেটে নোট করে রেখে দাও বাকি দুটোটা, ঠিক আছে? ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখো। 2 নাম্বার কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, সবগুলো নোট করে রেখে দাও। কান্দালা বন্দর কোথায় অবস্থিত? কান্দালা বন্দর কোথায় অবস্থিত? দেখো, আমি তোমাদেরকে বলি যে বিগত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের কোশ্চেন পেপার থেকে কিন্তু আমার কোশ্চেনগুলো সংগ্রহ করা কোশ্চেন, সেজন্য কিন্তু এগুলি আসার চান্স অনেকটাই বেশি। নোট করে নাও তোমরা, সবগুলো নোট করে রাখবে কিন্তু মাস্ট। কান্দালা বন্দর কোথায় অবস্থিত? 4টি অপশন আছে, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, কর্ণাটক। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, গুজরাটে। অপশন এ হবে সঠিক আনসার। কান্দালা বন্দর অবস্থিত গুজরাটে। চলো নেক্সট কোশ্চেনটা দেখো, নাম্বার 3 নাম্বার কোশ্চেন। পণ্ডিত মদন মোহন মালব্য কি নামে পরিচিত? পণ্ডিত মদন মোহন মালব্য কি নামে পরিচিত? 4টি অপশন আছে, কমেন্টস করো তোমরা। যারা যারা জানো অবশ্যই কমেন্টস করো। কমেন্টস করলে অনেকটা কিন্তু বেনিফিট, তোমাদের এগুলি রিভাইজ হবে, মনে থাকবে। যারা জানো কমেন্টস করো, মনে থাকবে, অনেক বেনিফিট কিন্তু। পণ্ডিত মদন মোহন মালব্য কি নামে পরিচিত? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? কারেক্ট। যারা যারা ডি কমেন্টস করেছো একদম সঠিক, সঠিক উত্তর হয়ে যাবে ডি নাম্বার, মহামান্য। পণ্ডিত মদন মোহন মালব্য মহামান্য নামে পরিচিত। সঠিক আনসার যারা যারা ডি কমেন্টস করেছো একদম রাইট। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, নাম্বার 4 নাম্বার কোশ্চেন। আইন-ই আকবরী পুস্তকের লেখককে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। আইন-ই আকবরী পুস্তকের লেখককে? কমেন্টস করো 4টি অপশনের মধ্যে, এভাবে কমেন্টস করো তোমরা 4 সঠিক উত্তর যেটা হয়ে যাবে লেখে। যারা যারা এ কমেন্টস করেছো সঠিক করেছো একদম, এ নাম্বার, আবুল ফজল। আইন-ই আকবরী পুস্তকের লেখককে? আবুল ফজল, একদম সঠিক আনসার। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, গুরুত্বপূর্ণ কোশ্চেন। আকবরনামার রচয়িতা কি? অনেকবারই এসেছে অনেক কম্পিটিটিভ এক্সামে কিন্তু। আকবরনামার রচয়িতা কে? কমেন্টস করো তোমরা 4টি অপশনের মধ্যে কোনটা সঠিক হবে, এ বি সি ডি। কমেন্টস করো। হ্যাঁ, সঠিক উত্তর হয়ে যাবে এ নাম্বার। যারা যারা এই কমেন্টস করেছে একদম সঠিক, আবুল ফজল। আকবরনামার রচয়িতা হলো আবুল ফজল। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, নাম্বার 6 নাম্বার কোশ্চেন। এগুলো কিন্তু হিস্টোরি থেকে আসছে জিকেগুলো। সব সাবজেক্ট আমি মিক্সড দিয়ে দিচ্ছি, সব সাবজেক্ট তোমাদেরকে কভার করিয়ে দেবো। চলো, হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? কমেন্টস করো তোমরা, আশা করি অনেকেই জানো। কমন কোশ্চেন, কমেন্টস করো। এ বি সি ডি
সঠিক উত্তর হয়ে যাবে বি নাম্বার। যারা যারা বি কমেন্টস করেছো একদম সঠিক। আকবরু রানা প্রতাপের মধ্যে, হলদিঘাটের যুদ্ধ হয়েছিল আকবরু রানা প্রতাপের মধ্যে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 7 নাম্বার কোশ্চেন। বিসিজি কোন রোগের সাথে যুক্ত? বিসিজি কোন রোগের সাথে যুক্ত? আমি তোমাদেরকে বলে দিই যে বিসিজি হলো একটি টিকা, ভ্যাকসিন। ঠিক আছে, বিসিজি হলো একটি টিকা বা ভ্যাকসিন। এটি কোন রোগের সাথে যুক্ত বা কোন রোগের প্রতিষেধক? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাম্বার, যক্ষা। এটি যক্ষা রোগের সাথে যুক্ত। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, নোট করে রাখো। দেখো পরবর্তী কোশ্চেনটা দেখো, 8 নাম্বার কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম নোট করে রাখো এবং কমেন্টস করো। মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? কমেন্টস করো তোমরা, আশা করি অনেকে জানো। আমি একটু টাইম দিচ্ছি, কমেন্টস করো। এ বি সি ডি, সঠিক উত্তর কী হয়ে যাবে? 8 সঠিক উত্তর লেখো এ। তাহলে যারা যারা এ কমেন্টস করেছো একদম সঠিক। সঠিক উত্তর হয়ে যাবে এ নাম্বার, ত্বক। মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম হলো ত্বক। ঠিক আছে, আচ্ছা তাহলে মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? ত্বক। তাহলে মানুষের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? যকৃৎ। মানুষের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃৎ বা লিভার। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন। মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? 4টি অপশনের মধ্যে কমেন্টস করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আর্সেনিক। মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? আর্সেনিকের প্রভাবে। আচ্ছা, মিনামাটা রোগ প্রথম কোথায় হয়েছিল? এটি জাপানে হয়েছিল, জাপানের মিনামাটা শহরে হয়েছিল। সেই অনুসারেই কিন্তু এটাকে মিনামাটা নাম দেওয়া হয়েছে রোগটিকে, জাপানের মিনামাটা শহরে হয়েছিল। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 10 নম্বর কোশ্চেন। কালো সোনা কাকে বলা হয়? কালো সোনা কাকে বলা হয়? আশা করি অনেকে জানো, কমেন্টস করে জানাও। পেট্রোলিয়াম, কয়লা, হীরা, লোহা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাম্বার, কয়লাকে। কালো সোনা বলা হয় কয়লাকে। চলো 11 নম্বর কোশ্চেনটা দেখো, মুঘল সম্রাট জাহাঙ্গীরের উত্তরাধিকারী কে ছিলেন? মুঘল সম্রাট জাহাঙ্গীরের উত্তরাধিকারী কে ছিলেন? হুমায়ুন, বাবর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, শাহজাহান। মুঘল সম্রাট জাহাঙ্গীরের উত্তরাধিকার ছিলেন শাহজাহান। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো বন্ধুরা। যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করো ভিডিওটিতে একটি করে, সকলে লাইক করো একটি। তোমরা লাইক করলে কিন্তু আমার নেক্সট ভিডিও বানাতে আমি অনেকটা মোটিভেট হই। চলো 12 নম্বর কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, স্টার মার্ক করে রেখে দাও। আকবরের অর্থমন্ত্রী কে ছিলেন? আকবরের অর্থমন্ত্রী কে ছিলেন? কমেন্টস করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি নাম্বার, টোডরমল। আকবরের অর্থমন্ত্রী ছিলেন টোডরমল। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 13 নম্বর কোশ্চেন। কথক কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? কথক কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? কেরল, তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি নাম্বার, উত্তরপ্রদেশের। কথক হলো উত্তরপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 14 নম্বর কোশ্চেন। আড়াই দিনের ঝোপড়া কোথায় অবস্থিত? আড়াই দিনের ঝোপড়া কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাজস্থানে। আড়াই দিনের ঝোপড়া কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। কুতুবউদ্দিন আইবক যে আড়াই দিনের ঝোপড়া নির্মাণ করেছিলেন, আড়াই দিনের ঝোপড়া কে নির্মাণ করেছিলেন? কুতুবউদ্দিন আইবক। চলো পরবর্তী কোশ্চেনটা দেখো, 15 নম্বর কোশ্চেন। নিম্নলিখিত অন্ধ্রকেশরী কাকে নামে কে পরিচিত? নিম্নলিখিতের মধ্যে অন্ধ্রকেশরী নামে কে পরিচিত? কমেন্টস করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, টি প্রকাশক। অন্ধ্রকেশরী নামে টি প্রকাশককে অন্ধ্রকেশরী নামে জানা যায়। বন্ধুরা আজকের যে সেকেন্ড ক্লাস আমাদের, সেই ক্লাসে 15টি কোশ্চেন তোমাদের জন্য নিয়ে এসেছি। নেক্সট ক্লাস আসবে তোমাদের আবার ফ্রাইডেতে। তাহলে আজকের জন্য এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।